বন্ধুরা, শিবম ফার্মিং আইডিয়াস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যে সকল খামারি বন্ধুরা আপনারা পোলট্রি ফার্ম করছেন বা করবেন বলে ভাবছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আমার তৈরি করা এবং এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, চলে এসেছি আমরা একটি পোলট্রি খামারে, যেখানে আজকে রাতেই পোলট্রি মুরগি আনা হয়েছে এখানে 4500 পিস। তো এনারা কি করেছেন, পোলট্রি মুরগিগুলি আনার পর কিছু পদ্ধতি অর্থাৎ কম খরচে কিছু পদ্ধতির মাধ্যমে এরা এই পোলট্রি মুরগিগুলির পরিচর্যা শুরু করেছেন। তো প্রথমত আপনারা দেখছেন যে এই ফার্মের পুরো স্ট্রাকচারটি গাছ দিয়ে তৈরি এবং আপনারা দেখছেন যে কিছু রাউন্ড আপনারা যে এই বৃত্তাকার গোল গোল স্ট্রাকচারগুলি দেখছেন, এগুলি প্রধানত বাঁশের তৈরি। আপনারা এভাবে তৈরি করতে পারেন, অথবা কিছু আপনারা প্লাস্টিকের শিট পাওয়া যায়, সেগুলি দিয়েও আপনারা রাউন্ড করে এই পোলট্রি মুরগিগুলি রাখতে পারেন। তো এখানে এনারা বাঁশ দিয়ে রাউন্ড করে সেখানে এনারা পোলট্রি মুরগির চিক্সগুলি রেখেছেন। এছাড়াও আপনাদের যদি পোলট্রি মুরগির সংখ্যা বেশি থাকে, তাহলে আপনারা পুরো ঘরে এই পোলট্রি মুরগিগুলি রাখতে পারবেন। কিন্তু আপনারা মনে রাখবেন, এই পোলট্রি মুরগিগুলি রাখার সময় নিচে প্রথমত কাঠের গুঁড়ো দিয়ে দিবেন, তারপর তার উপর কাগজ বা নিউজ পেপার বিছিয়ে দেবেন। এটি করলে কি হয়, নিচের তাপমাত্রাটা বজায় থাকে এবং পোলট্রি মুরগিগুলি সমানভাবে অর্থাৎ জায়গাটা সমান হয়ে থাকে। তো আজকে আমরা এই ভিডিওটি শ্যুট করেছি রাত 7:30টার সময়। তো দেখছেন চারদিকে এলইডি লাইট রয়েছে এবং মাঝে মাঝে কিছু ভাস্বর বাল্ব রয়েছে। ভাস্বর বাল্বগুলি মাঝে মাঝে দেখবেন লাগানো রয়েছে। যেহেতু অক্টোবরের সেকেন্ড উইকে এখানে পোলট্রি মুরগি আনা হয়েছে, তো একটু এখানে ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো তার জন্য আমাদের এখানে কি করতে হবে, এদের যে 90 ডিগ্রি ফারেনহাইটে এদের মুরগিগুলি রাখতে হবে। তো তার জন্য চারদিক থেকে দেখছেন যে ত্রিপাল লাগানো রয়েছে, যাতে বাইরের থেকে হাওয়া বা কুয়াশা বা বৃষ্টি, যদি আবহাওয়া খারাপ হয় তাহলে ঠান্ডা হয়ে যেতে পারে জায়গাটা। তো তার জন্য 90 ডিগ্রি ফারেনহাইটে এখানে তাপমাত্রাটি রয়েছে এবং চারদিক থেকে ত্রিপাল। এছাড়াও দেখবেন এই ভাস্বর বাল্বগুলি এই টেম্পারেচারটাকে ধরে রাখার জন্য মাঝে মাঝে ব্যবহার করা হয়। তো পুরো ফার্মটিকে দেখছেন যে বেশিরভাগ ফার্মটির জায়গাটি এখানে কি করা হয়েছে, যে বাঁশ দিয়ে তৈরি করেছে। আপনারাও এই ফার্মগুলিকে অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি না করার পরেও আপনারা এটি করতে পারবেন এবং আপনারা চাইলে এটিকে আবার কংক্রিটের মাধ্যমে আপনারা এটিকে তৈরি করতে পারেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে প্রথম দিন থেকে 15 দিন পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন যে মুরগিগুলি দেখবেন এক জায়গায় এসে প্রত্যেকটি মুরগি জড়ো হয়। প্রতিটি রাউন্ডে আপনারা লক্ষ্য করবেন যে এক জায়গায় এসে প্রতিটি মুরগি জড়ো হয়। এটা একটি লক্ষণীয় বিষয়। আপনারা এইটা যখনই দেখবেন তখনই মুরগিগুলোকে কিছু দিয়ে সরিয়ে দেবেন। এটা করলে কি হয়, জড়ো হতে থাকে এবং একটি মুরগি আর একটি মুরগির উপরে চিপে বসে। তো এটি করলে কি হয়, যে দেখবেন আপনারা যে কিছু মুরগি নষ্ট হয়ে যাচ্ছে, এর ফলে আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে আপনারা পারেন। এরকম হতে থাকলে আপনাদের কিছু পোলট্রি মুরগি নষ্ট হতে পারে। তো তার জন্য এটিকে সতর্কভাবে আপনারা লক্ষ্য করবেন এবং যতটা সম্ভব দেখবেন এবং আপনারা কি করবেন, বারবার এগুলোকে সরিয়ে দিবেন যাতে এক জায়গায় জড়ো হয়ে না থাকে। মুরগির প্রথম দিন থেকে 15 দিন পর্যন্ত এটি একটি লক্ষণীয় বিষয়। তো এখানে 90 ডিগ্রি ফারেনহাইট রয়েছে এবং কিছুদিন পর 50 থেকে 60 ডিগ্রি ফারেনহাইটে আপনারা রাখতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম নতুন নতুন ফার্মিং অ্যান্ড এগ্রিকালচারের ভিডিওর আপডেট পেতে আপনারা শিবম ফার্মিং আইডিয়াস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের সাহায্য করাই আমাদের সাফল্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিবম ফার্মিং আইডিয়াস ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।